ভিউয়ার্স, আমি আব্দুলাল আজকে এই পাঁচবিবি উপজেলার দাউদপুর একটি গুচ্ছ গ্রাম থেকে জানাই আপনাদেরকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, চলার পথে একটি সুবিশাল গুচ্ছ গ্রাম দেখে দাঁড়িয়ে গেলাম। দেখতে পাচ্ছেন উপরের লাল ঢেউ টিনের সেই ছাউনি, ইটের গাঁথনি আর ক্রিম কালারের রং। এখানে অনেক সুবিশাল একটি গুচ্ছ গ্রাম পরিলক্ষিত হচ্ছে। এখানে বেশ কিছু বাড়িঘর সরকারি ব্যবস্থাপনায় করে দিয়েছে, সুবিশাল গ্রাম বলা যায়। গুচ্ছ গ্রামে এই পরিবেশ আপনাদেরকে শেয়ার করার জন্য দাঁড়িয়ে গেলাম। এখানে ভূমিহীন মানুষগুলো এই গুচ্ছ গ্রামে বসবাস করে। দেখতে পাচ্ছেন বিশাল লম্বা একের পর এক পার্ট বাই পার্ট সেই গুচ্ছ গ্রামের ঘরগুলো। এরকম অনেক সামনে পিছনে আরও পার্শ্বে, জানি না কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো। আসলে সরকারি ব্যবস্থাপনায় এই গুচ্ছ গ্রামগুলো বিভিন্ন এলাকায় ছড়িয়ে আছে, যা মানুষের, যারা গৃহহীন মানুষ ছিলেন তারা আজকে এই গুচ্ছ গ্রামের আশ্রয়ে আশ্রিত হয়ে তারা বিভিন্ন জায়গায় তাদের বসতি স্থাপন করতে পেরেছেন। যেই বা যারা যে সরকার যখনই এই ব্যবস্থাপনাগুলো করেছেন তাদেরকে সাধুবাদ জানাতে হয়। যারা ভূমিহীন ছিলেন, ছিল না কোনো বাড়িঘর, খুব কষ্টে দিনাতিপাত করতেন, সেই মানুষগুলোকে আজকে এই গুচ্ছ গ্রামের মাধ্যমে, শুধু এটি না, সারা বাংলাদেশে এরকম বিস্তৃত অনেক গুচ্ছ গ্রাম রয়েছে, যা আরও অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। আমি আসলে কতটুকু যেতে পারি, এই গুচ্ছ গ্রামগুলোর একটি পরিবেশ আপনাদেরকে দেখানোর অভিপ্রায়, সেই অভিপ্রায় থেকেই এই বাড়িঘরগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। হ্যাঁ ভাই, এটা গুচ্ছ গ্রামটি কত বছর আগে হয়েছে? এটা সঠিক আমার জানা নেই, তবুও 20 বছর হবে। 20 বছর? তখন কে ছিল সরকারে? তাও বলতে পারবো না। ও আচ্ছা, মনে নেই। না, মনে নেই। আসলে সময়ের ব্যবধানে মন ভুলে গিয়েছে সব কিছু। তবে বসবাস করছে এরাই এই গুচ্ছ গ্রামের। এই সুবিধা, এই যারা গৃহহীন ছিল, এখন তো সব বাড়িতেই সব জায়গায় বসবাস করছে না, প্রত্যেকটা বাড়িতে লোক আছে তো। হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতেই লোক রয়েছে। তো যাই হোক, এটি একটি ভালো কর্ম। এই গুচ্ছ গ্রামগুলো করার কারণে অনেক ভূমিহীন মানুষ যারা আজকে বসবাস করার সুযোগ পেয়েছে। ওই পাশে আরও অনেক দূর পর্যন্ত বিস্তৃত রয়েছে, আমি সব জায়গায় যেতে পারলাম না, বর্ষাকাল আসলে কাদা হয়েছে। তো যাই হোক, এ পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক পথপ্রান্তরে। সকলকে আবারও সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন।